হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর যারা নতুন বাইক চালানো শিখতে চাচ্ছেন, হ্যাঁ, ইউটিউব দেখে কিভাবে শিখবেন। আসলে বিষয়টা খুবই সিম্পল, আমি দেখানোর চেষ্টা করবো, খুব সহজে বোঝানোর চেষ্টা করবো আর কি। আমার ক্যামেরার পিছনে আমার এক ছোটো ভাই আছে, আমি তাকে দিয়ে প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করবো। এই জায়গাগুলো যে দেখতেছেন, এরকম একটা বড় স্পেস নিয়ে আপনি আগে নিজের হাতটাকে ক্লিয়ার করবেন। ওকে, এরকম একটা স্পেসে আপনার নিজের হাতটাকে ক্লিয়ার করার পরে তারপর আপনি আস্তে আস্তে রোডের দিকে যেতে পারবেন আর কি। দেখবেন হঠাৎ করে নতুন যারা বাইক চালানো শিখে তাদের মাথায় কিন্তু একটা জিনিস কাজ করে, তখন তো তারা আসলে মাথা পুরপুরে থাকে যে কখন আমি রোডে উঠে যাব, কখন এই বাইকটাকে ওভারটেক করব, কখন এই গাড়িটাকে ওভারটেক করব। হ্যাঁ, এগুলো কোনোভাবেই করা যাবে না। আপনাকে আগে নিজে ফুল বাইকের বিষয়টা পুরো কন্ট্রোলে নিয়ে আসতে হবে, তারপর হচ্ছে যে আপনি রাস্তায় উঠতে পারেন, সমস্যা নেই। আর বিশেষ করে আরও একটা টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে যে হেলমেট। হ্যাঁ, আমি ভিডিও করতেছি সেজন্য এখন হেলমেটটা পরি নাই। আমি যখন আমার ছোটো ভাইকে বাইক চালানো শিখাবো তখন আমি অবশ্যই আমরা দুজনে হেলমেট দেবো এবং সেফটিটা ইনশিওর করে নেব। আমি চেষ্টা করবো আর কি, আমি চেষ্টা করব খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে পুরো বিষয়টা বোঝানোর জন্য, এবং সর্বোচ্চ যদি লাগে এটা আসলে 10 মিনিটের একটা বিষয়। আপনি যদি মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেন তাহলে সর্বোচ্চ 10 মিনিটের ভিতরে আপনি বাইক চালানো শিখতে পারবেন। তো চলেন আমরা এখন সরাসরি বাইকের যে প্রথম বাইক চালানোর আগে কিছু বিষয় আছে আপনাকে জানতে হবে। বাম হাতে কী কী সেকশন কাজ করতেছে, ডান হাতে আপনার কী কী সেকশন কাজ করতেছে, বাম পায়ে কী কী সেকশন কাজ করতেছে, ডান পায়ে কী কী সেকশন কাজ করতেছে, আপনার চোখ দিয়ে কত দূর পর্যন্ত আপনাকে রাস্তার উপর খেয়াল রাখতে হবে, এটা অবশ্যই আপনাকে জানতে হবে। তো আমরা এখন বাইকের যে গুরুত্বপূর্ণ সুইচগুলো আছে বা সেকশনগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখানে চলে আসি। হ্যালো বাইকার্স, আমি আপনাদেরকে এটার কিছু ডান হাত বা বাম পায়ে অথবা ডান পায়ের কিছু সেকশন সম্পর্কে আগে পরিচিত করে দিই। এটা হচ্ছে যে মনে রাখবেন, এটা হচ্ছে কিল সুইচ। হ্যাঁ, এটা যখন স্টার্ট থাকবে তখন যদি আপনি অফ করেন অফ হয়ে যাবে, এটা হচ্ছে কিল সুইচ। হ্যাঁ, আর এটা হচ্ছে যে আপনার হেডলাইট সুইচ, সামনের হেডলাইটটা সুইচ হচ্ছে যে এটা ডান হাতের আর কি, ডান হাতের কথা বলতেছি, তারপর বাম হাতে যাব। তারপর এটা হচ্ছে যে সেল সুইচ, এটা দিয়ে স্টার্ট দেয় গাড়ি। হ্যাঁ, আর এটা হচ্ছে যে পিক আপ বা এসকেলেশন করে এটা দিয়ে। হ্যাঁ, তারপর হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার ব্রেক, সামনের ফ্রন্ট ব্রেকটা হচ্ছে যে এটা। তারপর হচ্ছে যে বাম হাতে চলে যায়, বাম হাত হচ্ছে যে সর্বপ্রথম এটা ক্লাস, তারপর হচ্ছে যে এটা হর্ন সুইচ, এই যে এটা হচ্ছে হর্ন সুইচ, তারপর হচ্ছে যে এটা ইন্ডিকেটর সুইচ, তারপর হচ্ছে যে এটা হচ্ছে লো বিম এবং হাই বিম সুইচ, লো বিম হাই বিম সুইচ, ঠিক আছে। আর এখানে একটা সুইচ আছে যে হলুদ যে সুইচটা দেখতেছেন, এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, যখন আপনি আপার ডিপার দিবেন তখন এটা দিয়ে আপনি দিতে পারবেন। আর এটা আমি নতুন করে এক্সট্রা ইনস্টল করছি, এটা হচ্ছে 4 ইন্ডিকেটর সুইচ, ইমার্জেন্সি ইন্ডিকেটর সুইচ আর কি। এটা আমি নতুন করে ইনস্টল করছি, এটা আপনাদের প্রয়োজনীয় করতে পারেন, নাও করতে পারেন। আচ্ছা ঠিক আছে, ডান হাত এবং বাম হাতের সেকশনের বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। তারপর আমরা বাম পায়ে চলে যাই, বাম পায়ে হচ্ছে যে গিয়ার আছে, এই যে গিয়ার। তারপর হচ্ছে এখন ডান পায়ে চলে যায়, ডান পায়ে হচ্ছে যে ব্রেকটা আছে। যারা নতুন আপনার বাইক চালানো শিখবেন বা শিখার চেষ্টা করতেছেন, আপনারা কিন্তু সাথে সাথে এই ডান হাতের ফ্রন্ট ব্রেকটা আর পায়ের যে রেয়ার ব্রেকটা আছে এটা খুব জোরে প্রেস করবেন না, যেটা যদি খুব জোরে প্রেস করেন তখন স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বাইকার্স, এগুলো অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, না হলে আপনার বাইক চালানো শেখাটা একটু কষ্ট হয়ে যাবে আর কি। তো আমরা এখন আমার যে ছোটো ভাইটার কথা বলতেছি, তার নাম হচ্ছে জাবেদ। আমি জাবেদের মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো এবং ওকেও শেখানোর চেষ্টা করব। দেখা যাক আজকে কতটুকু করতে পারি। যদি ইচ্ছা শক্তি থাকে এটা আসলে 5 মিনিটের একটা ব্যাপার না, এটা আগে একটু আপনাদেরকে নলেজে রাখতে হবে যে কোন পায়ে কোন কাজটা বা কোন হাতের কোন কাজটা, এটা জানতে হবে, ঠিক আছে। আর এটার বিষয়ে পিক আপ সম্পর্কে একটু যদি বলি, এটা হাই এসকেলেশন করা যাবে না, এটা খুব জোরে জোরে প্রেস করা যাবে না, তখন আপনাকে খুব দূরে নিয়ে ছুটবে গাড়ি। হ্যাঁ, একদম দ্রুত গতিতে যাবে, তখন আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে আর কি। এটা আপনি আস্তে আস্তে ছাড়তে হবে। তো বাইকার্স, এটা অবশ্যই খেয়াল রাখবেন আর কি। হ্যাঁ, তো আমি এখন জাবেদকে বসার জন্য সুযোগ দিই, তাকে একটু আগে বুঝাই দিয়ে আবার নতুন করে তারপর হচ্ছে যে চালানো শেখানোর চেষ্টাটা করবো আর কি। জাবেদ আসো। সর্বপ্রথম হচ্ছে দেখেন, ওকে আমি সেফটি ইনশিওর করছি, হেলমেট অবশ্যই দিতে হবে। তারপর হচ্ছে যে দেখেন আমিও হেলমেট ইউজ করতেছি আর কি, হেলমেট অবশ্যই দিতে হবে, কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেই পারে। হ্যাঁ, তোমাকে আমি একটু প্রথমে বলে দিই যে কোন হাতের কোন কাজটা বা কোন হাতে কোন সেকশনটা আছে আর কি। এটা হচ্ছে কিল সুইচ, আর এটা হচ্ছে যে তোমার হেডলাইট সুইচ, ঠিক আছে। এটা হচ্ছে সেল সুইচ, এটা দিলে স্টার্ট হবে। তারপর এটা হচ্ছে যে তোমার কি ব্রেক, ফ্রন্ট ব্রেক, ঠিক আছে। এটা হচ্ছে যে ইন্ডিকেটর সুইচ, এটা হচ্ছে যে হাইপার তোমার ডিপার আপার সুইচ। হ্যাঁ, আর এটা হচ্ছে যে ক্লাস, তুমি যেটা প্রেস করে আছো এটা হচ্ছে ক্লাস, ঠিক আছে। তারপর ডান পায়ে হচ্ছে যে তোমার রিয়ার ব্রেক, ডান পায়েরটা হচ্ছে রিয়ার ব্রেক, আর বাম পায়ে যেটা আছে বাম
এই বাম পায়েরটা হচ্ছে যে গিয়ার, ঠিক আছে? এখানে তোমাকে মনে রাখতে হবে একটা গিয়ার নিচে আর সবগুলো উপরে। হ্যাঁ, একটা গিয়ার থেকে তুমি যদি হালকা উপরে প্রেস করো তাহলে তখন হবে যে নিউট্রাল, ঠিক আছে? তো তুমি আগে নিউট্রাল করো বাইকটা। এখানে নিউট্রাল ইন্ডিকেটরটা আসবে, ঠিক আছে? এই যে নিউট্রাল ইন্ডিকেটরটা আসবে, তুমি নিউট্রাল করো। হ্যাঁ, ভেরি গুড। এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, দেখতেছেন এই যে নিউট্রালটা হয়েছে। ঠিক আছে, আমরা একটু এখানে সামনের জায়গাটা কম, এই সামনে অনেক বড় একটা স্পেস আছে, আমরা এখানে ওকে শেখানোর চেষ্টা করবো এবং আপনাদেরকেও শেখানোর চেষ্টা করব। আমি তোমাকে সর্বপ্রথম একটা কথা বলি এবং আপনাদের সাথেও শেয়ার করতেছি আর কি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। জাভেদ, তুমি যখন বাইকটা স্টার্ট দিবে, এখন নিউট্রাল আছে তো তুমি ক্লাসটা ছেড়ে দিতে পারো। এখন গাড়ি নিউট্রাল আছে, তুমি ক্লাসটা ছেড়ে দিয়েছো, ঠিক আছে? এখন স্টার্ট দাও। গুড, স্টার্ট দাও, আর একটু পিক আপ নাও হাতে। ভেরি গুড। তুমি এবার ক্লাসটা ধরবা, বাম হাতের ক্লাসটা ধরবা। এই ক্লাসটা ধরো, প্রেস করো। তারপর হচ্ছে যে তোমার বাম পায়ের গিয়ারটা একটা গিয়ার দিবা নিচের দিকে, এই যে নিচের দিকে একটা গিয়ার দাও। হ্যাঁ, গুড। এখন তুমি একটা জিনিস মনে রাখবা, তোমার গাড়ি স্টার্ট হয়ে গেছে আর হচ্ছে তুমি ক্লাস প্রেস করে আসো, ইভেন তুমি হচ্ছে যে গিয়ারটা এক গিয়ারে দিয়ে ফেলছো গাড়ি। এখন তোমাকে এখানে দুইটা হাতের সামঞ্জস্য রেখে কাজ করতে হবে, ব্যালেন্সটা তোমাকে করতে হবে। এই দুইটা হাতের ব্যালেন্সটা যদি তুমি করতে পারো তাহলে খুব সহজে তুমি বাইক চালানো শিখে যাবা, ঠিক আছে? আচ্ছা, তুমি এই ক্লাসটা একটু একটু করে ছাড়বা আর এইখান থেকে পিক আপটা একটু একটু করে ধরবা, একটু একটু করে পিক আপটা বাড়াবা, ঠিক আছে? দেখি, বাম হাতের ক্লাসটা একটু একটু করে ছাড়ো। না, হয় নাই, হয় নাই। তুমি তোমার এই যে ব্যালেন্সটা ঠিক নাই, সেজন্য গাড়ি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? আবার তুমি ইয়ে করো, নিউট্রাল করো গাড়িটা, হালকা করে উপরের দিকে তুলো, নিউট্রাল হয়ে যাবে। ওকে ওকে, নিউট্রাল আছে মনে করো, ঠিক আছে? তুমি ক্লাসটা ধরো, ফুল ক্লাস ধরো, আর হচ্ছে যে স্টার্ট দাও। হ্যাঁ, গুড, ভেরি গুড। তুমি বাম হাতের ক্লাসটা ছাড়বা আর এটা আস্তে আস্তে করে পিক আপটা একটু বাড়াবা, ডান হাতের পিক আপটা বাড়াবা আর বাম হাতের ক্লাসটা একটু একটু করে ছাড়বা। ছাড়ো, চাও। ও গুড গুড, ভেরি গুড, ভেরি গুড। তুমি সামনের দিকে তাকাও, সামনে তাকাও। আস্তে, নো নো নো, জোরে না, আস্তে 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 আস্তে। এখানে জোরে যদি চালাও, এটা পাকা রাস্তা তো, ইটের রাস্তা তো, ব্রিক সোলিংয়ের রাস্তা তো, এটাতে স্লিপ করার সম্ভাবনা আছে, ঠিক আছে? গুড, ভেরি গুড। তুমি ডান পায়েরটা প্রেস করছো, গুড। আচ্ছা, ঠিক আছে, আমি তোমার পিছনে একটু উঠে যাবাত, আবার তুমি স্টার্ট দাও। হ্যাঁ, গুড। স্টার্ট দিয়ে ফেলছো, ইয়ে করো, তুমি ক্লাসটা একটু করে ছাড়বা, বাম হাতের ক্লাসটা একটু করে ছাড়বা, ডান হাতের পিক আপটা একটু করে ধরবা, ডান হাতের পিক আপটা একটু করে ধরবা। হ্যাঁ, যাও যাও, আস্তে আস্তে যাও, তুমি সামনের দিকে খেয়াল রাখতে হবে। গুড, ভেরি গুড। এটা আসলে বাইক চালানোটা খুব সহজ একটা ব্যাপার। ওকে দেখেন, শুধুমাত্র একবার দেখা দেওয়ার পরে ওর মানে হাতটা একদম ক্লিয়ার হয়ে গেছে। এখানে সব থেকে একটা মেন জিনিস আপনাকে মনে রাখতে হবে, জিনিসটা হচ্ছে যে আপনি যখন ক্লাসটা ছাড়বেন আর হচ্ছে যে পিক আপটা দিবেন, এটার ভিতরে ব্যালেন্স থাকতে হবে। দুই হাতের ভিতরে যদি আপনার ব্যালেন্সটা থাকে, এটা আপনার জন্য কোনো ব্যাপারে না। আপনি যদি আগে সাইকেল চালাতে পারেন তাহলে সেটা আপনার জন্য আরও খুব বেশি ইজি হয়ে যাবে, ঠিক আছে? কারণ আপনার এখানে কোমরের একটা ফাংশন আছে, কোমরটা বাঁকা করা যাবে না। আপনি সাইকেল চালাতে যদি পারেন তাহলে আপনার কোমরটা বাঁকা হবে না, কোমরটা সোজাই থাকবে। এখানে দুই হাতের ব্যালেন্সটা আপনাকে করতে হবে, ডান হাতের ব্যালেন্স এবং বাম হাতের ব্যালেন্স, ঠিক আছে? ঘুরে ফেলো। তো আসলে বুঝতেই তো পারতেছেন, এটা যে কোনো মানুষ যদি খুব মনোযোগ দিয়ে দেখে, এটা আসলে খুব আহামরি বেশি কঠিন না। আপনি দুই হাতের ব্যালেন্সটা যদি ঠিকঠাক করতে পারেন, এটা হচ্ছে মেন একটা সূত্র বাইক চালানোর। আপনি ক্লাস ছাড়বেন আর হচ্ছে একটু পিক আপ দেবেন, এই দুই হাতের ব্যালেন্সটা যদি আপনি ঠিকভাবে করতে পারেন, আপনি বাইক চালানো শিখে যাবেন। তারপরেও একটা পরামর্শ দিচ্ছি আপনাদেরকে, নতুন নতুন এই অবস্থা জাভেদের মতো যদি আপনারা এইভাবে নতুনভাবে শিখতেছেন, হঠাৎ করে যদি রাস্তায় উঠে যান, তাহলে কিন্তু আসলে দুর্ঘটনার সম্ভাবনা আছে। আগে সেফটি ফার্স্ট, বাকি সব কিছু পরে। বেঁচে থাকলে অনেক বাইক চালানো শিখতে পারবেন, ঠিক আছে? তো এই পর্যন্ত, আমি এখন সরাসরি আবার আপনাদের সামনে আসতেছি। হ্যালো বাইকার্স, তো আমি আপনাদের কথা আসলে দেখালাম যে কিভাবে বাইক চালানো শিখতে হয় বা কিভাবে বাইক চালাতে হয় আর কি। আপনারা যদি ভিডিওতে আসলে ওইভাবে না দেখেন তাহলে দুই একবার দেখেন, আসলে এটা খুবই সহজ একটা বিষয়। আমি তো বললাম আপনাকে, প্রথম একটা সূত্র যার আর কোনো বিকল্পই নাই এই একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে আপনার ডান হাত আর বাম হাতের ব্যালেন্সটা যদি আপনি ঠিক করতে না পারেন, ব্যালেন্স বলতে আমি কোনটা বোঝাচ্ছি, আপনি ক্লাস ছাড়তেছেন, আপনার পিক আপটা ওইভাবে দিতে হবে, ক্লাস যে পরিমাণ ছাড়তেছেন পিক আপটা ওই পরিমাণ দিতে হবে। আপনার যদি ক্লাস বেশি ছেড়ে ফেলেন বা পিক আপটা
লোডটা যদি কম দিয়ে ফেলেন তখন গাড়ি ধাক্কায় ধাক্কায় বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো 2 হাতের ব্যালেন্সটা অবশ্যই আপনারা আগে একটু প্র্যাকটিস করে নেবেন। এটা হচ্ছে যে মূল একটা সূত্র আর কি। আমি জানি না অন্য কোনো মানে অন্য কেউ আমার কথা দ্বিমত পোষণ করবে কিনা, তবে আমার কাছে মনে হচ্ছে এটা আসলে মেইন সূত্র। তো সর্বপ্রথম বললাম আপনার সেফটি আগে ইনশিওর করবেন, তারপর হচ্ছে যে হেলমেট তো অবশ্যই পরতে হবে আপনাকে, হেলমেট ছাড়া কখনো বাইক চালানো শিখা বা রাইড করা যাবে না। তারপর হচ্ছে এইভাবে যেভাবে আপনাদেরকে পরামর্শ দিলাম বা যেভাবে দেখানোর চেষ্টা করছিলাম, বোঝানোর চেষ্টা করছিলাম, জানি না আজকে ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পারছেন। আশা করি এই ভিডিওটি কাজে লাগবে আর কি, যারা নতুন বাইক চালানো শিখতে চাচ্ছেন। তো আজকের এই ভিডিওটি আর লং না করি, এখানেই শেষ করে দিই। তারপরে যদি আপনাদের কোনো প্রয়োজনীয় বিষয় থাকে আমার কমেন্ট সেকশানে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, সেটা আমি রিপ্লাই দেবো, অবশ্যই রিপ্লাই দেবো। প্রয়োজন হলে আপনাদের কমেন্টসের উপর নির্ভর করে আমি ভিডিও একটা মেক করব, ঠিক আছে? যদি বুঝতে অসুবিধা তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানায়েন, তাহলে আমি অবশ্যই অ্যান্সার দেবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, গুড বাই।